আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে পাস্তার রেসিপি, যেটা আপনাদের সকলের প্রিয়। আর আজকে দেখাবো ওয়ান পট চিকেন ফাহিতা পাস্তা। আর এই পাস্তাটা আমি একটা পটে বা একটা প্যানে রান্না করব, মানে পুরো প্রসেসটাই একটা প্যানে হবে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি আর ততটাই সহজ। এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনে ক্লিক করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর এগুলো কিন্তু একদম ফ্রি। তাহলে চলুন বানিয়ে নিন চিকেন ফাহিতা পাস্তা। ওয়ান পট চিকেন ফাহিতা পাস্তা, সেজন্য আমি একটা পট বা একটা প্যান নিয়ে নিয়েছি এবং প্যানটা একটু বড় আকারে নিয়েছি, কারণ পুরো প্রসেসটাই একটা প্যানেই হবে। আমি প্রথমে নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো তেল, বা আপনি এখানে বাটারও কিন্তু ইউজ করতে পারেন। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। কালো গোলমরিচের গুঁড়োর ফ্লেভারটা যখন তেলে ছড়িয়ে পড়বে তখন এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি। আমি এখানে দেব 1/4 কাপ পরিমাণ রসুন কুচি। রসুনটা জাস্ট একটু সামান্য ব্রাউন হতে দেব। ব্রাউন হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব চিকেন। আর চিকেনগুলো আমি ঠিক এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে 300 গ্রাম পরিমাণ চিকেন রয়েছে। আমি এখানে বোনলেস চিকেন ইউজ করেছি। আপনারা যে কোনো অংশের চিকেনই ইউজ করতে পারেন, কিন্তু জাস্ট হাড্ডিটা ছাড়িয়ে নেবেন। সো চিকেনটাই সামান্য একটু সেদ্ধ হয়ে আসবে, পুরোটা সেদ্ধ করার দরকার নেই, এটা পরে সেদ্ধ হবে। আমি এখানে কালারফুল ক্যাপসিকাম আর পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছি, সেগুলো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। বিভিন্ন কালারের ক্যাপসিকামটা ইউজ করলে কিন্তু দেখতে খুবই সুন্দর দেখায়, সেজন্য আমি এখানে 3-4টা কালারের ক্যাপসিকাম ইউজ করছি। সো ক্যাপসিকামটা দেওয়ার পরে খুব বেশি সময় আমি এটা ভাজার দরকার নেই, খুব একটা সেদ্ধ হওয়ারও দরকার নেই, সেদ্ধটা পরেই হয়ে যাবে। সো কিছু সময় জাস্ট আমি একটু চুলায় রাখবো। আপনারা চাইলে আরও কিছু সবজি ইউজ করতে পারেন, গাজর ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে ইউজ করতে হবে, পরবর্তীতে আমি চিজ ইউজ করব। সো চিজে কিন্তু লবণ থাকে, সেটাও একটু খেয়াল রাখতে হবে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা কিন্তু এর চাইতে বেশিও দিতে পারেন, যদি একটু ঝালটা বেশি খেতে চান তাহলে কিন্তু আর একটু লাল মরিচের গুঁড়োটা ইউজ করতে পারেন। আমি এখানে 4 কাপ পরিমাণ পাস্তা রান্না করব। সো 4 কাপের জন্য আমি এখানে দিয়ে দিব 5 কাপ পরিমাণ দুধ। সো দুধটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে দেব, যাতে সব একসাথে মিশে যায়। এখন এটাকে বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক উঠে গেলে আমি এখানে পেনি পাস্তা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো পাস্তা ইউজ করতে পারেন, কিন্তু চিকেন ফাহিতা পাস্তাটা সাধারণত এই পেনি পাস্তাটা ইউজ করা হয়, মানে এই লম্বা লম্বা আকারের পাস্তাটা ইউজ করা হয়। সো আমি এখানে 4 কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিলাম। এখন জাস্ট মিডিয়াম আঁচে এটাকে রেখে দেব, যাতে করে পাস্তাটা সেদ্ধ হয়ে যায়। আমার পানিটা অনেকটা কমে এসেছে, জাস্ট আমি এখন চেক করে দেখব যে পাস্তা সেদ্ধ হয়েছে কিনা।
আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে নিচে যেন পোড়া না লাগে, সেটা একটু খেয়াল রাখতে হবে। আমি চেক করে দেখবো এখন যে পাস্তাটা সেদ্ধ হয়েছে কিনা। না, আমার পাস্তাটা আরেকটু সেদ্ধ হবে। এই পর্যায়ে যদি আপনার মনে হয় যে পাস্তাটা সেদ্ধ হয়নি, তো সেক্ষেত্রে আপনারা সামান্য পানি বা দুধ অ্যাড করতে পারেন। আমি এখানে সামান্য দুধ অ্যাড করছি। এখানে গরম দুধ অ্যাড করলেই ভালো হয়, গরম দুধ বা গরম পানি অ্যাড করলেই ভালো হয়। সো এটা আমি আরও কিছুক্ষণ রেখে দিব। আশা করি এর মধ্যে আমার পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে। সো ফিরে এলাম আরও 5-7 মিনিট পরে। এখন আমি আবার চেক করে দেখব পাস্তাটা সেদ্ধ হয়েছে কিনা। প্রথমে একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ নিচে পোড়া লেগে যেতে পারে। একটু পরপরই কিন্তু নেড়ে দেবেন যাতে পোড়াটা না লাগে। হ্যাঁ, আমার পাস্তাটা এখন সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব গ্রিন চিলি, সবুজ মরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব শ্রেডেড করা পারমেজান চিজ। আমি এখানে পারমেজান চিজ ইউজ করছি কারণ এই চিজটাতে এটা বেশি মজা হয় খেতে। আপনারা চাইলে অন্য যে কোনো চিজ ইউজ করতে পারেন, যেমন মোজারেলাটা ইউজ না করাই ভালো। মোজারেলা দিলে কিন্তু অনেকটা আঠা আঠা ভাব হয়ে যায়। আপনারা চেডার চিজটা ইউজ করতে পারেন এখানে, তবে চেষ্টা করবেন পারমেজান চিজটা ইউজ করার। সো চিজটা দেওয়ার পরে জাস্ট এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে চিজটা গলে যায় এবং পুরোটার মধ্যে ছড়িয়ে পড়ে। দেখতেই পাচ্ছেন কতটা চিজি হয়েছে এবং খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় এই রেসিপিটি। সো অ্যাকচুয়ালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি আর বেশিক্ষণ অপেক্ষা করব না, আমি চুলাটা অফ করে দেব। এখন আমি এটা পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন এটা কতটা চিজি হয়েছে, খেতে হয়েছে অনেক বেশি টেস্টি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে সবার প্রথমে আপনার কাছে রেসিপির যে লিঙ্কটা সেটা নোটিফিকেশন আকারে চলে যাবে। আমি একটু পারমেজান চিজ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি পরিবেশন করার জন্য, আর একটু দিয়ে দিলাম ব্যাজিল, একটু ব্যাজিল লিভ দিয়ে দিলাম। আপনারা আরও পাপরিকাও ছড়িয়ে দিতে পারেন উপরে। এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে আরও কিছু রেসিপি আছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবাই অনেক ভালো থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।